आज जो मैं दिखाऊंगी वो है प्योर लिनेन जामदानी बेनारसी। ओके, प्योर लिनेन जामदानी बेनारसी। तो तुम एखो फेरो नी कबे दीदी? कपि लिंक आसछे ना? ना, शेयर होच्छे, शेयर होच्छे। हाँ, शेयर होच्छे, देखो। बा लाइवेर परेओ शेयर करे दिते पारो, असुविधे नेई। तबे लाइव चलाकालीन शेयरटा करले कि जे तोमार जिनिसगुलो अनेके बेशी जयेन करे जाय। थैंक यू फॉर जॉइनिंग। हाँ, तो चलो देखाते शुरू करे दी। खादी लिनेन जामदानी दुटोई आछे, ओ दुटो परे देखाबो। हाँ, तार आगे आमी आमाटा दिए ही शुरू करछी। पहले मैं दिखा रही हूँ जो मैं पहनी हुई हूँ। ये देखिए, ये पूरा प्योर प्योर लिनेन है। अभी ना बहुत सारे मार्केट में बहुत सारे जो स्लैब लिनेन है वही ज्यादा चलता है, बट दिस वन थैंक यू। एक्चुअली ये जो बंगाली लैंग्वेज है ना मैम, ये तो वर्ल्ड में स्वीटेस्ट लैंग्वेज है। तो ये देखिए मैम, अब हिंदी में बोलिए। ओके मैम, मैं हिंदी में भी बोलूंगी। दिस इज पल्ला पोर्शन। ये जो मटेरियल है ना, ये मटेरियल है फुल्ली लिनेन कॉटन जामदानी है। लिनेन, ओनली लिनेन, क्योंकि लिनेन कॉटन में बाद में दिखाऊंगी। ये भी पूरा लिनेन बाई लिनेन है, पूरा प्योर लिनेन और फुल हैंड वीव। इसका दोनों तरफ देखिए, इसका दोनों तरफ यही बॉर्डर, सेम बॉर्डर कंटिन्यू होगा। और उसके बाद इसका जो बीच में जो कलर है ना वो येलो है, येलो के साथ एक ब्लैक थ्रेड आया, तो इसीलिए थोड़ा ड्यूअल टोन कलर लग रहा है। पूरा साड़ी ऐसे ही रहेगा। इसके साथ तो विथ बीपी है, बीपी फुल ब्लैक में रहेगा। बट मैं बार बार कहती हूँ कि प्योर लिनेन की जो ब्लाउज पीस है ना वो मत बनाइए, क्योंकि प्योर लिनेन का ब्लाउज पीस ना यहाँ से ना थोड़ा फट जाता है। एकदम बांग्ला भाषा नहीं है, भीषण भीषण गर्वित तो, है। तो इसका जो ब्लाउज पीस है वो मत बनाइए, क्योंकि ये जो देखिए मटेरियल, देखिए इसका जो मटेरियल है ना ये बहुत कंफर्टेबल है, क्योंकि ये ब्रीदेबल फैब्रिक्स है। इसमें जो लिनन पहनते हैं वो जानते हैं कि प्योर लिनन का प्राइस कितना रहता है, है? तो थोड़ा फट जाएगा। तो इसके साथ इसका जो बीपी है वो भी इसका फुल ब्लैक में है, तो इसके साथ आप कोई भी पूरा ब्लैक बीपी पहन ही सकते हैं। इसका जो प्राइस है वो मैं डिस्काउंटेड प्राइस ही बताऊंगी, क्योंकि ये सब का आज मैं जितना भी दिखाऊंगी, जितना भी साड़ी दिखाऊंगी, लिनेन दिखाऊंगी, कॉटन लिनेन अच्छा टोटल कॉटन टोटल में 11 पीस लिनेन दिखाऊंगी। 11 पीस लिनेन ही पूरा फ्रेश है, जस्ट लाइक ओवन फ्रेश है, एकदम फुल न्यू स्टॉक है। बट ये वीवर के भी कुछ अलग डिजाइन करेगा, तो ये थोड़ा इसीलिए वो भी डिस्काउंट दे रहा है। ओके, तो इसका एक्चुअल प्राइस जस्ट लाइक आप सब जानते हैं 3500 ऐसा एक्चुअल प्राइस था। अभी डिस्काउंटेड प्राइस है। ये साड़ी मैं जो साड़ी पहनी हुई हूँ, देखिए फुल साड़ी ऐसे ही रहेगा। और इसका जो जरी है, आमा ड्रेसर लाइव बुधवार करबो, बुधवार है। और इसका जो जरी है ना, ये जरी भी पूरा कॉपर जरी है, फुल कॉपर जरी पे है। देखिए फुल हैंड वीव। इसका प्राइस है 1799 प्लस शिपिंग। इसका प्राइस है 1799 प्लस शिपिंग। शिपिंग चार्जेस ऑल ओवर वेस्ट बंगाल में 60 रुपीज एंड आउट ऑफ वेस्ट बंगाल में 100 रुपीज। ओके, सीओडी पॉसिबल ओनली विद इन कोलकाता, बट सीओडी फुल चार्ज, सीओडी फुल चार्ज रहता है 150, वो एप्लीकेबल है। तो बेटर आप कुरियर में ले लीजिए, कोई प्रॉब्लम नहीं है, ठीक है। और जो पेमेंट ऑप्शन है वो जीपे, फोन पे, पेटीएम एंड बैंक ट्रांसफर ऑल्सो, बट मैं प्रेफर करूंगी आप जीपे में कीजिए। तो एक मैं फर्स्ट में दिखा रही हूँ, ये येलो के साथ ब्लैक में। इसका प्राइस रेंज तो मैंने ऑलरेडी बोल दिया। जस्ट लाइक आपको ना कोई भी ऐसा नॉर्मल कॉटन साड़ी का जितना प्राइस है वही प्राइस है एक लिनेन जामदानी बनारसी का।
these are all 100% pure linen. This one is black, mind blowing black. कारा कारा ब्लैक लवर अच्छो आप ये साड़ी पहन के ना आप गर्मी में आप शादी के घर जाइए, शादी शादी में जाइए. दिस इज पल्ला, ये पल्ला आएगा ओनली वन पीस, ओनली दिस वन. ये जो पीस है ना इसमें देखिए सिल्वर एंड गोल्डन दोनों ही है. ओनली दिस वन, ओनली ये जो साड़ी है ब्लैक के साथ, ओनली ये साड़ी पे सिल्वर भी है और गोल्डन भी, गोल्डन नहीं कॉपर, कॉपर के काम भी है, दोनों की काम है. এইটার সাথে খুব ম্যাচ করেছে না আমার শাড়িটার সাথে. হঠাৎ করে আমি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এই ইয়াররিংটা আমার ড্রেসের সাথে ভীষণ ম্যাচ করছে. আচ্ছা এইটাই কিন্তু সিলভারেরও কাজ আছে, কপারেরও কাজ আছে, অসম্ভব সুন্দর দেখতে, মানে কোনো কথা হবে না. এইটা জাসি कोई भी डिफेक्ट नहीं है क्योंकि ये वीवर वीवर के घर से ही आया है. ओके प्राइसेस 1799, क्योंकि अभी मैं जितना भी साड़ी दिखाऊंगी सभी ऐसी स्टैंडिंग प्राइस में ही रहेगी. दिस इज 1799 प्लस शिपिंग पूरा साड़ी. ये लिनन ऐसा फैब्रिक्स है ना कि आप ऑल टाइम पहनिए, गर्मी में पहनिए. कुरियर इसे का कुरियर तो दे दो मैम, आपका कुरियर डिस्पैच हो रहा है, है? तो ये जो फैब्रिक्स हैं ये आप गर्मी में पहनिए, ये आप ठंडी में पहनिए, ये आप बारिश में पहनिए, कोई भी सीजन पे आप पहनिए आराम से. ओके दिस इज 1799 प्लस शिपिंग. ओके और इसका जो ब्लाउज पीस है, दिस इज ब्लाउज पीस, ये रहेगा पूरा ब्लैक में ब्लाउज पीस. थोड़ा लाइक कमेंट कीजिए तो मेरे को भी बहुत अच्छा लगेगा आप सबके साथ बात करने में. अच्छा ओई गुलोर आगे ए गुलो दिए दाओ, पर कलर दिए दाओ, ओई दुटो परे देखाच्छी, ए दुटो परे, आगे ए गुलोर कलर गुलो दिए दाओ. एकटू प्लीज एकटूखानी लाइक कमेंट करते थाको, एकटूखानी कथा बोलते थाको. दिस वन मैं इसका ही कलर दिखा रही हूँ. दिस वन इज, दिस इज रॉयल ब्लू, दिस इज रॉयल ब्लू. देखिए जस्ट ग्रैब दिस, जस्ट ग्रैब दिस. पूरा सभी में ना पूरा ये गोल्डन नहीं सिल्वर नहीं, ओनली कॉपर वर्क है, कॉपर जरी का वर्क है. दिस इज पल्ला, एटा आंचल फुल हैंड वेव, ये आपको देख के पता चलेगा कि फुल हैंड वेव. थैंक यू के या तो लव दीचे, लव यू टू, हाँ थैंक यू एट सपोर्ट करा चुनो इटा. ओके दिस इज ऑल्सो 1799 और ये जो लिनन है ना मैं इतना सा हील पहन के हूँ अभी तो मेरा यहाँ से इसका जो वेथ देखिए मेरा यहाँ से जो बहुत लंबी होता है ना उस उनको भी बहुत अच्छी तरह हो जाएगा. हैंड वीव बंगाल हैंडलूम लिनन जामदानी बनारसी. ओके दिस वन, दिस इज 1799. अनदर ड्यूअल कलर शेड, यस दिस वन ऑल्सो ड्यूअल कलर पे এগুলোর সাথে. হ্যাঁ আমার তো প্রচুর আজরাখের ব্লাউজ আছে, আজরাখের যত প্রিন্ট আছে সব প্রিন্টের বোধহয় আমার কাছে ব্লাউজ আছে, কারণ আমার প্রচুর শাড়ি পরতে হয় তো কোনোটা কোনোটা না কোনোটার সাথে মিলিয়ে আমি ঠিক বার করে নিই. আচ্ছা দিস ওয়ান ম্যা জো পেহনি হুয়ে হু, ইয়ে দেখি ইয়ে দোনো কালার পে হ্যাঁ, বডি পে ইয়ে ইয়েলো হ্যাঁ আর ইসকা জো বর্ডার হ্যাঁ ও ব্ল্যাক পে হ্যাঁ আর অভি জো দিখা রহি হু, দিস ওয়ান ইজ रानी के साथ ब्लैक. दिस वन इज रानी के साथ ब्लैक. दिस इज पल्ला, इटा आंचल जावे और पूरा साड़ी. आप अगर अमेजन से भी खरीदेंगे ना या मीशो से भी खरीदेंगे ना इसके इससे ज्यादा प्राइस रहेगा. खोलू जेटा आमी पोड़े आछे ओटाई आछे,
ওটাই আছে, কারণ এগুলো তো হচ্ছে যে মানে একদম স্টক ক্লিয়ারেন্স প্রাইস এ আছে, ইয়েস। তো হলুদ যেটা পরে আছি আমি ওটাই আছে, দিস ইজ পাল্লা অল ওভার সারি, রানি অ্যান্ড ব্ল্যাক, সত্যি অপূর্ব। হাতে পেলে আমার তো মনে হয় বেশি ভালো লাগবে, হাতে পেলে বেশি ভালো লাগবে, এবং তার সাথে পরার পরে যখন কমফোর্ট লেভেলটা সেই জায়গায় থাকবে তখন আরো বেশি ভালো লাগবে। আর তার উপর দামটাতে মনে হবে হ্যাঁ কি ওয়ার্দি, মানে আই এম গেনার, এটাই মনে হবে। তুলে নিয়েছো পুরো শাড়ি? This is also 1799. আবারও বলছি, ইসকা জো মেটেরিয়াল দেখি, ইয়ে জো লিনেন হ্যায় না, ইয়ে বহুত ব্রিদেবল ফেব্রিক্স হোতা হ্যায়, তো ইয়ে থোড়া জুট কা জেসা ইসকা ফেব্রিক্স হোতা হ্যায়, ইসিলিয়ে ইসকা ব্লাউজ পিস মত বানাইয়ে, জো খাদি লিনেন হোতা হ্যায় উসকা ব্লাউজ পিস বানাইয়ে তো কোই প্রবলেম নেই হ্যায়, বাট ইয়ে জো পিওর 100 কাউন্ট জো লিনেন বাই লিনেন হ্যায়, ভীষণ সুন্দর গো, ভীষণ সুন্দর। এবং সব থেকে বড় কথা আমি বলবো কি, মানে আমি সাজেস্ট করব এই সময়টা মানুষের পূজোর গিফট দেওয়ার জন্য কিনে রাখো, কারণ এই প্রাইসটা, ইয়ে জো মে স্টক ক্লিয়ারেন্স প্রাইস মে মে দিখা রহি হুঁ না, ইয়ে প্রাইস মে তো নেক্সট টু ইম্পসিবল হ্যায়। তো প্রচুর সারা বছর ধরে প্রচুর গিফট, কারণ একটা 3500 হতা হ্যায় কিয়া না কি 3500, 4000, 5000, 6000 কি সারি আমি গিফট, বহুত সারি গিফট দেওয়া না থাকে, বট আমি বহু দেব সব হ্যাঁ, কিন্তু পূজা মে এসে বহু সারি গিফট করার পড়তা হ্যাঁ, তো উইদিন 2000 কে হতা হ্যায়, আদারওয়াইজ ইয়ে সেমি মেটেরিয়াল কুছ হতা হ্যায়, আদারওয়াইজ কটন হতা হ্যায়, বট ইয়ে জো হ্যায় না এক কটন সারি সে ভি কম দাম মে এক পিওর বহুত আচ্ছা হ্যায়, দিস ইজ 1799। নেক্সট ওয়ান ইয়ে ভি সিঙ্গল কালার কি হ্যায়, ইসকা জো কালার হ্যায় না ইয়ে হ্যায় বটল গ্রিন ইয়া এমেরাল্ড গ্রিন, ইসকা জো কালার হ্যায় ইয়ে পুরা এমেরাল্ড গ্রিন হ্যায়, এমেরাল্ড গ্রিন কালার হ্যায়, দেখি দিস ইজ পাল্লা পোর্শন, এটা আঁচল যাবে, ফুল সারি, কালারটা তো অসম্ভব সুন্দর। আমি জেনারেলি গ্রিন পরি না, বাট এই গ্রিনটা কিন্তু আমার ভালো লাগে, এই গ্রিনটা যেটা মনে হয় সবাইকে ভালো লাগবে এই গ্রিনটা, দিস ওয়ান ইজ এমেরাল্ড গ্রিন, ওকে। প্রাইস ইজ সেম, কিউকি ইসকা হি অর ভি দো কালার হ্যায়, ইয়েস লাভলি শেড, বহুত সফট ম্যাম, লিনেন তো বহুত সফট হি হোতা হ্যায় হ্যাঁ, কিউকি ইসকা জো মেটেরিয়াল হ্যায় না ইয়ে বননে কে বাদ উইভার মে উইভার কে सभी वीवर ऐसे ही करता है कि एक सॉफ्टनर होता है उससे पूरा सॉफ्ट बन जाता है। ए ग्रीन टा खूब सुंदर, देखिए इतना सॉफ्ट है, बहुत सॉफ्ट है, প্রতিটা রঙই সুন্দর, এবং সব থেকে বড় কথা কি মানে বেশ রীতিমতো রীতিমতো বেশ বিয়ে বাড়ি পরার মতোই শাড়ি। ওকে, দিস ইজ অলসো 1799, দিস ইজ ব্লাউজ পিস, এটা ব্ল্যাক একটা দেখালাম না, আচ্ছা আচ্ছা, মানে পেলে যে ব্ল্যাক দিখাযা ও হ্যায় সিলভার এন্ড গোল্ডেন দোনো কি কাম হ্যায় ও ব্ল্যাক পে, আর ইয়ে যে ব্ল্যাক হ্যায় ইয়ে ওনলি সিলভার এন্ড কপার কি কাম হ্যায়, আর ইয়ে যে ব্ল্যাক হ্যায় না ইয়ে ওনলি কপার ওয়ার্ক হ্যায়, ওনলি কপার জরি ওয়ার্ক হ্যায়, দেখি দিস ইজ 1799। এক মলমল সারি কা প্রাইস হ্যায়, এক মলমল সারি কা প্রাইস হ্যায়, দিস ইজ 1799। বহুত সারি বুটিক মে আপ দেখিয়ে কি এক মলমল সারি কা প্রাইস এসা রহতা হ্যায়, থ্যাংক ইউ প্লিজ, এটা কিন্তু একটু শুধুমাত্র এটা আমাদের জন্য না, উইভারদেরও বাঁচানোর জন্য এটা একটা একটু শেয়ার চাই, অসম্ভব। মানে কেউ যদি হলটার নেক ওই হলটার নেক ইয়া স্লিভলেস কে সাথ না ইয়ে ব্লাউজ ওনলি ব্ল্যাক স্লিভলেস কে সাথ আপ ইয়ে শাড়ি পেনিয়ে
जस्ट माइंड ब्लोइंग. ओके दिस इज 1799 सीओडी चार्ज, फुल चार्ज एप्लीकेबल. एंड जो शिपिंग चार्ज है वो वेस्ट बंगाल पे 60 रुपीज एंड आउट ऑफ वेस्ट बंगाल ऑल ओवर इंडिया 100 रुपीज. This is red and black. বিদিতা ভীষণ ভাবে মোটা হয়েছি, ভীষণ মানে শীতকালটা যে আমি কি মোটা হয়েছি মানে বিলিভ মি, আমার কোনো ব্লাউজ হচ্ছে না, এতগুলো ব্লাউজ আমাকে রাখতে হয়েছে অল্টার করতে দেওয়ার জন্য, প্রচুর মোটা হয়েছি প্রচুর. মাঝে একটু স্লিম হয়েছিলাম বাট পুজো থেকে যা চলছে তারপরে আর মানে আর কিছু বলার নেই. This is red and black. Seriously, গরম কালে বিয়ে বাড়ি পরে যাও এই শাড়ি. বাংলাকে প্রেজেন্ট করা হবে তার সাথে নিজে ভীষণ ফুরফুরে, মানে কাঞ্জিবরম পরে ঘেমে নেই এরকম করার থেকে ভীষণ ফুরফুরে থাকো, ভীষণ স্মার্ট থাকো. This is পাল্লা, এটা আঁচল, তার সাথে পুরো শাড়িটা এরকম দুটো দিকে সেম বর্ডার. ओके এটা কিন্তু এই ডিজাইনটা লাস্ট শাড়ি, ये जो साड़ी मैं दिखा रही हूँ ये डिजाइन का ये है लास्ट साड़ी. ओके दिस इज पल्ला पोर्शन, पूरा साड़ी ऐसे रेड एंड ब्लैक पे. दिस इज प्योर 100% लिनेन, आई मीन लिनेन बाय लिनेन. বিদিতা এখন আছো কেমন? মেয়ে থাকলে তো মানে কাচ্চা বাচ্চা থাকলে তো আমাদের তো ব্যাপারই আলাদা থাকে. কারণ হচ্ছে সিল্ক তাসার না যেগুলো হচ্ছে যে তোমার যেগুলো যখনই যে সমস্ত শাড়ি ভীষণ ব্রিদেবল ফ্যাব্রিক্স এ হবে, এই তো দেখো এটা এত ব্রিদেবল না, এখানে এত ভালো এয়ার সার্কুলেশন হবে, অলওয়েজ তোমার বডি টেম্পারেচার ভীষণ কন্ট্রোলে থাকবে এটা. ঠিক আছে, দিস ইজ 1799 করে আমি ম্যাচ জো পেনি হুয়ে হুঁ ইয়ে ভি 1799 আর অভি তাক জিতনা ভি সারি মানে দিখাযা ও সবকা প্রাইস হ্যা 1799 প্লাস শিপিং. অভি দোনো সারি মে দিখাউঙ্গি, ইয়ে দো হ্যা, ইয়ে ইস দো সারি কা না জো ডিজাইন হ্যা ও থোড়া পুরানা হো গয়ে, इसका जो डिजाइन है वो थोड़ा पुराना हो गए इसीलिए ये और भी कम दाम, बट मेटेरियल इज सेम. ओई ओई लाल दादा, बट मेटेरियल इज सेम. ओके आप सबको पता है कि जस्ट दो बिफोर टू इयर्स ये जो डिजाइन था ये बहुत वायरल डिजाइन था, बहुत आई मीन बहुत हिट डिजाइन था. वन साइड सिल्वर बॉर्डर रहेगा, अनदर साइड गोल्डन बॉर्डर है. ओके दोनों साइड दोनों टाइप बॉर्डर है, ये गोल्डन बॉर्डर है और ये देखिए ये सिल्वर बॉर्डर है. टुक टुके लाल, टुक टुके लाल. যাদের মনে হবে কি লাল মানে আমার তো মনে হয় আমাকে লাল পরলে ভাল লাগে না, ওই জন্য আমি খুব একটা লাল পরি না, কিন্তু কিছু কিছু একদম একদম কোনো চিন্তা করো না, একদম সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, শুধু মনে মনে বলতে থাকো আমি তো ঠিক আছি. হ্যাঁ বাস আর কিছু না. আচ্ছা আমার মনে হয় আমাকে লাল পরলে অতটা ভালো লাগে না, কিন্তু অনেকে আমার হাজবেন্ডের যেমন ভীষণ লাল রং পছন্দ ভীষণ. দিস ওয়ান ইজ টুকটুকে লাল, একদম টুকটুকে লাল. এখানটা একটু ঘিচা এবং একটু জারি, ইসকা যো ডিজাইন হ্যায় না থোড়া ঘিচা আর থোড়া জারি এইভাবে. জিওমেট্রিক প্যাটার্ন ডিজাইন, জিওমেট্রিক প্যাটার্ন ডিজাইন রয়েছে পুরো শাড়িটা. দিস ওয়ান অলসো বলছি বলছি দাম একটু একটু সেই বলে না দিল থামকে ব্যাথ না ওই ওই রকম ব্যাপার আর কি. হ্যাঁ
দাম শুনলে বুঝতে পারবে তাদের কস্টিং প্রাইসও এই প্রাইসের থাকে না, মানে পিওর লিনেনে। কেউ যদি এটাকে মিলাবাট করে দেয় তো হয়ে যাবে, বাট পিওর লিনেনে কিন্তু এই প্রাইস হয় না। আচ্ছা পুরো শাড়িটা এটা যাবে, এটাই কিন্তু পাড়ে কাজ আছে। ইসকা না দোনো সাইড, ইসকা বর্ডার মে ইয়ে দেখিয়ে, এ টেম্পল জো হ্যায় ইয়ে ভি পুরা হ্যান্ড হ্যান্ড উইভ হ্যায়, নট পাওয়ার লুম। দিস ওয়ান ইজ অলসো হ্যান্ড লুম। পুরো শাড়িটা ভালো করে পরে দেখাই। ঠিক আছে, ইসকা প্রাইস হ্যাঁ তোর রেড, আমার মনে হয় আমাকে রেড মানায় না। দিস ইজ ব্লাউজ পিস, বাট আবারও বলবো যে এই ব্লাউজ পিসটা করো না, কারণ লিনেনে ব্লাউজ পিস করলে কিন্তু ফেঁসে যাওয়ার সম্ভাবনা ভীষণ থাকে। এইটার প্রাইস আছে 1599 অনলি, ইসকা যে প্রাইস হ্যাঁ 1599 প্লাস শিপিং। ওকে, দিস ওয়ান ইজ 1599 ফুল, একদম ওভেন ফ্রেশ, মানে একদম উইভারের ঘর থেকে আসা। এটা কিন্তু আমার স্টক ক্লিয়ার না, এটা উইভারের ঘর থেকে আসা পুরো। যখনই কারণ আমি বহুদিন ফুলিয়ার প্রোডাক্ট দেখানো বন্ধ করেছি, কারণ কোয়ালিটি ঠিক থাকে না, এই থাকে না। বাট যাদের থেকে নিতাম, যাদের সাথে একটা সম্পর্ক তো চাইলেই শেষ করে দেওয়া যায় না, তো সেই আমাকে যখন ফোন করলো আমি বললাম যে ঠিক আছে দিয়ে যাও। আচ্ছা, দিস ওয়ান ইজ 1599 প্লাস শিপিং। এটার কিন্তু দুটো কালারই, একটা রেড একটা ব্ল্যাক। এই ব্ল্যাকটা একটা সময় মানে যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তারা জানে কি হারে ভাইরাল হয়েছিল। আমি যেটা পরে আছি, দিস ওয়ান ইজ 1799, 1799। আর এইটা জাস্ট দেখো, ইসকা জো আপার বর্ডার হ্যায় ইয়ে হ্যায় দেখিয়ে, ইয়ে পুরা সিলভার কালার হ্যায়, সিলভার কালার বর্ডার, এন্ড দিস ওয়ান ইজ গোল্ডেন বর্ডার। ওকে, এটা সিলভার জরি বর্ডার, এন্ড দিস ওয়ান ইজ গোল্ডেন জরি বর্ডার। আর ইসকা জো পুরা কাম হ্যায় ইয়ে পুরা ঘিচা কি কাম হ্যায়, আই মিন ঘিচা কালার শায়দ। হ্যাঁ দেখি, ফুল হ্যান্ড উইভ, আমার সেটা প্রাইস বললাম 1799, যেটা আমি পড়ে আছি 1799 প্লাস শিপিং। যদি কলকাতার মধ্যে সিওডি হয়, যদি সিওডিতে নিতে চান দেন 150 অ্যাড হবে, আর শিপিং চার্জেস আছে 100। আচ্ছা পুরো শাড়িটা, এটা নো ডাউট ভাই এখনো এই ব্ল্যাকের এইটার যথেষ্ট মানে যথেষ্ট সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, মানে এইটাকে আউট অফ ফ্যাশন বলাই যাবে না। দিস ইজ 1799, দিস ইজ 1799, 1799। সরি, দিস ওয়ান ইজ 1599, দিস ওয়ান ইজ, এইটা এই ব্ল্যাকটা হচ্ছে 1599। এই দুটো দিয়ে গেছে, এই দুটো একটু ডিজাইনটা যেহেতু পুরনো হয়ে গেছে, তো দিস ওয়ান ইজ 1599 পিওর লিনেন, দিস ইজ নট স্ল্যাব লিনেন। আমি বারবারই বলছি একদম একদম ওটাই দেখবে। এই জন্য মটকা কিন্তু আবার ফিরে আসছে, আমাদের যতই যাই হোক, যত হেভি কাঞ্জিভরম আসুক, যাই আসুক, কিন্তু রেগুলার ওয়ারের জন্য আবার কিন্তু মটকা ফিরে আসছে। লিনেন যেমন একটা স্ট্যান্ড বাই, ডিজাইন চেঞ্জ হচ্ছে বাট ম্যাটেরিয়ালটা একই থেকে যাচ্ছে, কটন তো থাকছেই, বরং কটনের থেকে এখন, কটনের যে দাম হয়ে গেছে কটনের থেকে এখন কিন্তু এগুলো বেশি চলছে। এটার প্রাইস আছে 1599 প্লাস শিপিং, দিস ইজ 1599 প্লাস শিপিং, এন্ড দিস ইজ দ্য পাল্লা, এটা আঁচল। আচ্ছা এবারে দুটো দেখাবো খাদি লিনেন, ওকে, দুটো খাদি লিনেন দেখাবো,
খাদি লিনেন বেনারসি, যেটা অর্গ্যানিক লিনেন বেনারসি বলে, সেই অর্গ্যানিক লিনেন বেনারসি, অ্যাকচুয়ালি অর্গ্যানিক লিনেন বেনারসি যেটা, এটা তো ফল দেখলেই বুঝতে পারছো, যেটা অর্গ্যানিক লিনেন বেনারসি সেটা হচ্ছে, একটা হচ্ছে খাদি থ্রেড মিক্স থাকে। ওকে, এটা অলরেডি যেদিন এসেছে সেদিনই আমার বান্ধবী চুজ করে গেছে। তো আজকে আমি লাইভে আসার আগে আমার উইভারকে জিজ্ঞাসা করেছি এটা আরো পিস আছে, তো যদি থাকে তবেই আমি দেখাবো, তা না হলে ও কিন্তু চুজ করে গেছে, বলছে নানা দিদি দেখান আর একটা পিস রেডি আছে। সো যদি পছন্দ হয় একটা পিসে হবে, আর তা না হলে ওকে আবার করে দিতে হবে। দিস ইজ খাদি লিনেন বেনারসি, বা অর্গ্যানিক লিনেন বেনারসিও বলা যায়। এইটা পরে কি বিয়ে বাড়ি যাওয়া যায় না? মানে আমার ওই বান্ধবী কিন্তু বিয়ে বাড়ি পরে যাওয়ার জন্যই হচ্ছে বলেছে যে দেখ গরমকালে কিন্তু ভীষণ ভালো এটা বিয়ে বাড়িতে যাবে। আমি বললাম হ্যাঁ একদম। ইসকা জো কালার হ্যায় না ইয়ে পুরা ব্ল্যাকিশ গ্রে, দিস ওয়ান ইজ পুরা ব্ল্যাকিশ গ্রে কালার। ওকে, ব্ল্যাকিশ গ্রে কালারের উপরে দুটো লাল এরকম বর্ডার যাবে, তার সাথে এটা হচ্ছে ওই যে কপার জরির কাজ, এটা হচ্ছে পুরো বর্ডারটা, এটা হচ্ছে বর্ডারটার কাজটা। ওকে, পুরোটা কিন্তু কপার জরির কাজ আছে পুরো শাড়িটা। ইসকা জো প্রাইস হ্যায় 2,500। দুটোর আমি দেখিয়ে দেবো। इसका ब्लाउज पीस आप बना सकते हैं आराम से, इसका ब्लाउज पीस आप बना के पहन सकते हैं। मैम अगर आप ज्यादा सॉफ्ट चाहेंगे तो प्योर लिनन आप गो फॉर दिस, ये प्योर लिनन ज्यादा सॉफ्ट है क्योंकि ये सॉफ्टनर से सॉफ्ट करके बहुत सॉफ्ट होता है, ये प्योर लिनन है। और ये जो है इसमें एक वन थ्रेड लिनन का है, वन थ्रेड खादी का है, तो इसी में ना उतना सॉफ्ट नहीं होगा प्योर लिनन जितना सॉफ्ट है। दिस इज द ब्लाउज पीस, आप इसका ब्लाउज बना सकते हैं, कोई भी प्रॉब्लम नहीं होगा। इसका जो मेटेरियल है देखिए, इसका मेटेरियल है ऐसा, इसका मेटेरियल जो है ये ऑर्गेनिक लिनन, और इसका जो मटेरियल है, और इसका मटेरियल है ऐसा। ओके, देखिए इसका मटेरियल है ऐसा। ओके, दिस वन इज 1899। इसका प्राइस है, जो खादी लिनन बनारसी है इसका प्राइस है 1899। ओके, वो जो मैंने दिखाया वो ब्लैकिश एश कलर पे है, और ये है पूरा ब्लैक में, ये है पूरा ब्लैक में। जस्ट सी द पल्ला, इटा शुद्ध आंचलटा देखो। পিওর লিনেন আমি দু রকম প্রাইসে দেখিয়েছি, একটার ডিজাইনটা একটু পুরনো, তোমরা ডিজাইন দেখলে বুঝতে পারবে, ওইটার প্রাইস দেখিয়েছি আমি 1599 প্লাস শিপিং। আর যেটা আমি পরে আছি, যেটা আমি পরে রয়েছি, এইটার প্রাইস আছে 1799 প্লাস শিপিং। এইটা হচ্ছে 1799, এই খাদি লিনেন হচ্ছে 1899, আর যেটা একটু পুরনো ডিজাইনটা, যেটা ভাঙা কাজ ওদের ভাষায় বলে, ওই ডিজাইনটা হচ্ছে 1599। দিস ইজ পিওর অর্গ্যানিক খাদি লিনেন, এইটা মনে হচ্ছে মানে ওরা আবার করে দেবে বলেছে আমাকে, করে দেবে বলেছে, আবার অনেক সময় পাওয়াও যায় না, কারণ আমি হোয়াইট কেটিয়াটা বহুবার দুবছর ধরে বলে বলেও আমাকে বারংবারই একটা কথা বলছে, যখনই আমার হোয়াইট কেটিয়াটার একবার একটা আমি প্রোগ্রাম করেছিলাম, হোয়াইট কেটিয়া আমার তো নিজের ভীষণ পছন্দ, যতবারই বলছে বলছে দিদি ভীষণ ভাবে যে কোয়ালিটি আছে না, সেই কোয়ালিটি ভীষণ ডাউন হয়ে গেছে, আপনার পছন্দ হবে না। এবার ওটা তো বেরিয়ে গেছে,
दिस इज 1899 प्लस शिपिंग অসম্ভব দুর্ধর্ষ দিস ইজ ব্লাউজ পিস যে এগুলো বিশেষ করে খাদি লিনেন গুলো প্লিজ এইটারই ব্লাউজ পিস দিয়ে পড়ুন অসম্ভব সুন্দর লাগবে ভীষণ সুন্দর লাগবে দেখতে এই যে খাদি লিনেন ওকে একদম পিওর অর্গানিক খাদি লিনেন এই যে তো লিনেন তো আমি এই অবধি দেখিয়েছি এবার আমাকে আগের দিন অনেকে কোটা শাড়ি দেখতে চেয়েছিল কোটা প্রিন্ট আমি বলেছিলাম আমার থাকলে আমি দেখাবো তো তিনটে শাড়ি পাওয়া গেছে দেখিয়ে দিচ্ছি ইয়ে সব না ইয়ে কোটা তুমি যেটা আমি যেটা পড়েছি এটা 1799 প্লাস শিপিং গো 1799 প্লাস শিপিং দিস ওয়ান ইজ 1799 প্লাস শিপিং 1799 প্লাস শিপিং এই ভেতরটা ইয়েলো এবং তার সাথে এইভাবে ব্ল্যাকের রয়েছে ব্ল্যাকের মধ্যে দিয়ে ইয়েলো কালারটা গেছে বলে এখানে একটা ডুয়েল টোন এফেক্ট আছে এই এইটা রেড ব্ল্যাকে দেখিয়েছি এটা ম্যাজেন্টা মানে রানী ব্ল্যাকে দেখিয়েছি এই 1799 প্লাস শিপিং ইয়ে যে শাড়ি হ্যায় না ইয়ে কোটা শাড়ি হ্যায় কোটা কে উপর নর্মাল প্রিন্ট হ্যায় বাট বহুত লাইট ওয়েট হ্যায় ইসকা ওয়েট আই থিঙ্ক 150 ग्राम्स या 200 ग्राम्स ही होगा ब्लैक रेड আমি দেখিয়েছি ব্ল্যাক রেড আমি দেখিয়েছি এই জায়গাটা রেড থাকবে দুদিকে ব্ল্যাক আমি অলরেডি দেখিয়েছি একটু রেকর্ডেড লাইভটা দেখো এখানে আছে পাট করা হয়নি আছে কি ব্ল্যাক রেডটা না হলে একটু সাথে থাকো আমি তিনটে শাড়ি দেখিয়ে নিই ততক্ষণে বার করুক আমি দেখিয়ে দেব আচ্ছা আগের দিন বোধহয় সৌমি সৌমি আজকে নেই আমি তাও দেখিয়ে দিচ্ছি দেখে নেবে এটা কিন্তু একদম লাইট ওয়েট কোটা जिन्होंने ना ऑल टाइम साड़ी पहनना पसंद करते हैं बट बहुत लाइट वेट साड़ी चाहते हैं उसी के लिए विद बीपी बीपी भी है इसमें शायद बीपी में बीपी भी है इसका जो कलर है पूरा परफेक्ट फॉर समर हाँ क्योंकि आइस ब्लू कलर है इसका जो कलर है কর্ড হবে কলকাতার মধ্যে কিন্তু কর্ড চার্জটা হচ্ছে 150 কারণ আমাদের কোনো অ্যাপ থ্রু দিয়ে অথবা হচ্ছে কোনো কুরিয়ার সার্ভিসের থ্রু দিয়ে হচ্ছে যে সিওডিটা হয় না সিওডিটা হয় আমাদের এখানে আমার স্টাফ একজন মেয়ে ও যায় এবার কলকাতার মধ্যে মানে ব্যাপারটা হয় কি ও বাড়ি থেকে আমার এখানে আসবে জিনিসটা পিক আপ হবে হয়ে তোমার বাড়িতে যাবে গিয়ে তোমাকে দেবে দিয়ে আবার সেই এটা ক্যাশটা আবার আমার কাছে আসবে এসে ক্যাশটা দেবে দিয়ে আবার ও বাড়ি যাবে এই পুরো প্রসেসটায় ওর মানে গাড়ি ভাড়া অনেকটা পড়ে যায় তার জন্য সেটা থাকে এবং অবভিয়াসলি ওরও কিছু থাকবে তবে না ও সিওডিটা করবে তার জন্য হচ্ছে আমাদের সিওডি চার্জটা থাকে 150 টাকা কর্ড হবে কলকাতার মধ্যে 150 কলকাতার বাইরে কর্ড হবে না আপনার শাড়ি কালার হবে আমি অনেকগুলো কালার দেখিয়েছি আমি ফার্স্ট থেকে ফার্স্ট শুরুই করেছি আমার শাড়িটা দিয়ে আমার শাড়িটারই আমি কালারগুলো দেখিয়েছি কেউ একজন রেড ব্ল্যাকটা আমি রেড ব্ল্যাকটা হাতের কাছে রেখেছি একটু দেখিয়ে দেবো জাস্ট তিনটে শাড়ি এটা দেখিয়ে নি এগুলো কিন্তু একদম কোটা শাড়ি নর্মাল যে কোটা শাড়ি হয় সেই কোটা শাড়ি একটা সরু একটা সিলভার বর্ডার ইসমে বহুত স্লিক এক সিলভার বর্ডার রয়েগা দিস ইজ পাল্লা পোর্শন এটা আঁচল থাকবে পুরো শাড়িটা থাকবে এটা ইসকা যো প্রিন্ট হ্যায় না ইয়ে পুরা জয়পুর কা যো প্রিন্ট হোতা হ্যায় জয়পুর ইন্ডিগো যো প্রিন্ট হোতা হ্যায় ওহি মানে ওই রকমই প্রিন্টটা তো বহুত সোবার হ্যায় আর বহুত আই সুদিং হ্যায় বহুত গরমি মে মে মান্থ মে আপ ইয়ে পহন কে রাস্তে মে জায়গা তো কোই দেখেগা তো উসকা আঁখো কা শান্তি হোগা ইয়ে আপকো দেখ কে আচ্ছা ঠিক আছে আমি দেখে নেব ওকে দিস ইজ 799 ওকে দিস ইজ 799 প্লাস শিপিং ইয়ে হ্যাঁ পুরা পিওর কোটা পে হ্যাঁ দেখিয়ে ইসকা যো মেটেরিয়াল হ্যাঁ ইয়ে মেটেরিয়াল পুরা ইসকা প্রিন্ট যো হ্যাঁ পুরা জয়পুরি প্রিন্ট কা টাইপ হ্যাঁ ওকে দিস ইজ 799 ওনলি দিস ইজ 799 799 ওকে এই
এরই জাস্ট আরো দুটো কালার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ কলকাতার মধ্যে কর্ড হবে, সে বেহালাও হবে, সোনারপুরও হবে, সব জায়গাতে হবে, কলকাতার মধ্যে পুরো কলকাতা কর্ড হবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। কিন্তু যেটা হয় কি, এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, কর্ড হলে না একটু ওয়েট করতে হয়, কারণ যে মেয়েটা জেনারেলি হয় কি, কলকাতার মধ্যে শাড়ি কিন্তু 50-60 rupees এর শিপিং এ হয়ে যায়। এবার কলকাতার মধ্যে অনেকে যেমন হচ্ছে শিপিং এ নিয়ে নেয়, কারণ শিপিং এ যেহেতু কম পড়ে, তো এবার যে মেয়েটা যায় ও বলে দিদি এখান থেকে, মানে এই দক্ষিণেশ্বরে থাকে তো এখান থেকে এত দূর আমি যাব, অ্যাটলিস্ট যদি দুটো সিওডি থাকে তো আমার সুবিধে হয়, তো যার জন্য একটু ওয়েট করতে হয় যে সিওডিটার জন্য। ওকে another one, this one also, যারা বাই প্রফেশন টিচার, যাদের মানে মোটামুটি যারা শাড়ি পরে স্কুলে যেতে অভ্যস্ত, সুতরাং এই গরমের সময়তে ভীষণ আরামদায়ক একটা শাড়ি, প্রচন্ড আরামদায়ক, আই সুদিং কমফোর্টেবল নিয়ে তো কোনো প্রশ্নই ওঠে না। দিজ আর 799 প্লাস শিপিং, ওকে 799 প্লাস শিপিং। এটা কিন্তু কোটার উপরে একদম জয়পুরি প্রিন্ট করা, এটা একটা। লাস্ট ওয়ান, আজ কি লাস্ট শাড়ি, আজকের এটা লাস্ট শাড়ি, ये जो है ये है पीच कलर। पहले मैंने जो कलर दिखाया वो है फिरोजी कलर, उसके बाद है जो कलर दिखाया मैंने वो फूटी कलर, नॉट येलो नॉट ऑरेंज, ये थोड़ा फूटी कलर है। ব্ল্যাক কপার খাদি দেখালাম তো, ব্ল্যাক কপার খাদি লাস্টেরটাই দেখিয়েছি, লাস্টেরটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব। ব্ল্যাক কপার খাদিটাই দেখিয়েছি যেটা 1899 প্লাস শিপিং এ, মানে অর্গানিক লিনেন বেনারসি যেটা, এটা হচ্ছে একদম পিচ কালারের মধ্যে। এগুলো না বসে পাঠ করবে যাতে একদম ঠিকঠাক ভাঁজ হয়, ওভাবে এখন উল্টো পাল্টা ভাঁজ করো না, একদম বসে ভাঁজ করো। দিস ওয়ান ইজ পিচ কালার, একদম পিচ কালারের মধ্যে এই জয়পুর প্রিন্টটা। আমার শাড়িটা, আমার শাড়িটা বলে দিয়েছি, আবারও বলছি এক সেকেন্ড। হ্যাঁ আচ্ছা, দিস ইজ পাল্লা, হ্যাঁ পুরো শাড়িটা এইভাবে, এটা কিন্তু কোটা, দিস ওয়ান ইজ 799, এই যে অ্যাকচুয়াল মেটেরিয়ালটা হচ্ছে এইটা থাকবে। इसका जो वेट है, ये साड़ी का जो वेट है, ये साड़ी का वेट शायद 150 ग्राम या 200 ग्राम ऐसे, 150-200 ग्राम ओजन হবে এটা, প্রচন্ড কমফোর্টেবল। ওকে এটা কোটা, দিস ওয়ান একটা সিলভার বর্ডার থাকবে, দিস ইজ 799 প্লাস শিপিং। এটা তুললে কেন এখানে এরকম করে হয়ে থাকে, এই রংটা তো দেখতে ভালো। ওহ আচ্ছা, আমি যেটা পরে আছি, আমার শাড়িটা, আমার শাড়িটা হচ্ছে 1799 1799 প্লাস শিপিং, এটা ইয়েলো তার সাথে ব্ল্যাক, যেহেতু একদম উইভার্স প্রাইস বলছি। মিতা মুখার্জি, কোনটা দেখতে চাইছো, কোনটা দেখতে চাইছো একটুখানি আমাকে একটু বলো যে কোনটা দেখতে চাইছো, আমাকে একটুখানি প্লিজ কমেন্ট করো যে কোনটা দেখতে চাইছো, আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি জাস্ট, আমার একই সাথে ভিডিও চলছে ইউটিউবেরও, আমি সেটা বলে দিই। সো আজকে এই পর্যন্তই, আবার আসবো আমি নতুন ভিডিও নিয়ে। তো যারা যারা নতুন তারা প্লিজ একটুখানি আমার চ্যানেলটা মনীষাস ক্রিয়েশন, আমার ইউটিউব চ্যানেল একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে একটু শেয়ার করে দেবেন, যার যেটা পছন্দ প্লিজ টেক আ স্ক্রিনশট ফর বুকিং অ্যান্ড সেন্ড আস 9123842400। ওকে বাই বাই।